তো আজি আমি আলোচনা কৰিম যেটা আমার বিএসসি থার্ড সেমিস্টার যেটা আমার ইএমটি ইলেক্ট্রোম্যাগনেটিক যেটা আমার থিওরি যেটা আছে ইএমটি। তো এই ইলেক্ট্রোম্যাগনেটিক থিওরি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হেডিং আমার যেহেতু সন্মুখত এক্সাম আহিব। তো এক্সামত ইয়াৰ পৰা কুৱেশ্যন 100% অহাৰ চান্স আছে আৰু প্ৰিভিয়াছ ইয়াৰতো আহিছিল যে এনেকুৱা টাইপছৰ কুৱেশ্যনটো থাকিব পাৰে যে wave equation in dielectrics heading to এনেকুৱা যে wave equation in dielectric ঠিক আছে। এর আন্ডার কি আছে যে কোশ্চেনটা এনেকুৱা থাকিব পাৰে so that EM wave that means electromagnetic wave is an transverse wave. Okay, the EM wave is an transverse wave. এনেকুৱা টাইপছৰ কোশ্চেন থাকিব পাৰে বা এনেকুৱা কোশ্চেন থাকিব পাৰে এইটো ড্ৰাইভ ফ্ৰম ম্যাক্সওয়েল ইকুয়েশন এইটো so that EM wave is in transverse wave type to over when go to over so that EM wave is a transverse wave drive from Maxwell equation for our kibo lagbo drive koribo lagbo. Okay, so EM equation for free space in terms of question to কথা ব্যাপারে যে হেডিং টু কথা আছে EM wave EMW মানে EM wave that means electromagnetic wave equation for free space in terms of electric field ঠিক আছে। মানে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ইকুয়েশন বাড়ি করব লাগে আমার ইন ফ্রি স্পেসের ক্ষেত্র ইন টার্মস অফ কি ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্র ঠিক আছে। ইন টার্মস অফ ইলেকট্রিক ফিল্ড বা এনেকুৱা ধৰণৰ কোশ্চেন থাকিব যে প্রুভ দ্যাট ভেলোসিটি অফ EMW মানে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ইন ফ্রি স্পেস ইজ ইকুয়াল টু c means speed of light means speed of light speed of light আর আমি জানো যে স্পিড অফ লাইট c ভ্যালু এটা কিমান হয় 3 into 10 to the power 8 মিটার পার সেকেন্ড। ইয়েস, মিটার পার সেকেন্ড তো কি রকম হবে এরকম হবে না মিটার পার সেকেন্ড এরকম হবে। সো ইট ইজ আবার কি সির ভ্যালু। ওকে, সো ইট ইজ আমার সির ভ্যালু। তো এটাও আমরা প্রুফ কৰিব লাগিব যে প্রুফ দ্যাট ভেলোসিটি অফ EMW ইন ফ্রি স্পেস ইজ ইকুয়াল টু c ঠিক আছে। সো আমি এই গুটিখিনি যদি কোশ্চেন মানে এইটো কোশ্চেন থাকিব পাৰে আমাৰ কোশ্চেন আমাৰ এইটো থাকিব পাৰে এইটো থাকিব পাৰে আমাৰ কোশ্চেন। ওকে, কোশ্চেন আমাৰ এইটো থাকিব পাৰে ঠিক আছে। সো এনেকুৱা ধৰণৰ কোশ্চেন যদি থাকে তেতিয়াহ'লে আমি ইয়াৰ মানে এনসারটা আমি কেনেকৈ কৰিম সেইখিনি আমি ডিসকাশন কৰি আছো। সো হেডিংটো আগতে বুজাত কিবা প্ৰব্লেম আছে যে EMW মানে কি EMW মানে ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ কেতিয়াবা কেতিয়াবা ইয়াক এনেকৈ দিব পাৰে EM ওয়েভ দিব পাৰে ঠিক আছে। EM ওয়েভ মানে ডাইরেক্টলি লিখি দিব পাৰে যে ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ এনেকৈ কিন্তু দি দিব পাৰে কোশ্চেন। মানে কোশ্চেনটো কেনেকৈ তো আহিব পাৰে এইখিনি মই আগতে আলোচনা কৰি আছো। তাৰপিছত আমি সলিউশন কৰি দিম একদম শর্টকাট মেথড অবলম্বন সলিউশন কৰি দিম ঠিক আছে। আহিলে 10 মার্কস আহিব ঠিক আছে 10 মার্কস। সো ধৰি লওক যে কোশ্চেনটো আমাৰ আহিছে এক্সামত আমি 10 মার্কস পাই গ'লো ঠিক আছে। সো বহুত খতৰনাক ইম্পৰ্টেন্ট কোশ্চেন আৰু যিকোনো ইয়াতে অকণমান বস্তু যদি এনেকুৱা থাকে যে সো দ্যাট EM ওয়েভ ইজ এ ট্রান্সভার্স ওয়েভ। সো ট্রান্সভার্স ওয়েভ মানে কি ট্রান্সভার্স ওয়েভ আমি পাইছো যেনেকুৱা লাইট আছে যেনেকুৱা লাইট কি আছিল আমাৰ ট্রান্সভার্স ওয়েভ। তো তেনেকুৱা ধৰণৰ যেটো আমাৰ EMW যেটো আছে ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ এটো কি এটা ট্রান্সভার্স ওয়েভ। এটা আমাৰ প্রুফ কৰিব লাগে বাই দ্য ইউজিং ম্যাক্সওয়েল ইকুয়েশন পৰা আমাৰ ইউজ কৰিব লাগে ঠিক আছে। ওকে, হেডিং বুজাৰ কোনটো পড়লো হেডিংটো কিন্তু বহুত মই মিলাই লিখিছো মানে কেনেকুৱা ধৰণৰ কোশ্চেন থাকিব মানে এটা সলিউশন কৰি দিম এটা আমি এক্সপ্রেশন কৰি দিম আৰু এটা এক্সপ্রেশন থ্ৰু দি আমাৰ যাতে গুটিখিনি যত কোশ্চেন আমাৰ কভাৰ হয় সেইখিনি আমি এতিয়া আলোচনা কৰি আছো। ওকে, সো হেডিংটো লিখিব পাৰে মই কিন্তু মুছি দিম হেডিংটো হা ঠিক আছে। হেডিংটো মই এতিয়া কিন্তু মুছি দিম স্ক্রিনশট মাৰিব পাৰে ঠিক আছে। মই কিন্তু মুছি দি আছো। ওকে ওকে ওকে
সো প্রথম সাত আমার ইকুয়েশনটা সলভ করব কারণে আর প্রথম সাত কিন্তু এটা ডাইরেক্টলি সলিউশনতে গিয়েছে সলিউশন ওকে সলিউশনতে গিয়েছে তো ইকুয়েশনটা সলিউশন করব কারণে আমার ম্যাক্সওয়েলের সাইডটা আমার ইকুয়েশন জানি ফেলাইবো যে ম্যাক্সওয়েলের যেটা প্রথম যেটা ইকুয়েশন আছে ইন তোমার কি ডিফারেন্সিয়েশন ফর্ম ঠিক আছে মানে ম্যাক্সওয়েলের যেটা ইকুয়েশন এটা আমার কি আমি জানো যে ডিফারেন্সিয়েশন ফর্ম থাকিব পারে আর এটা ইন্টিগ্রেশন ফর্ম তো থাকিব পারে ঠিক আছে এখানে আমার কনসেপ্ট আগত জানিব লাগিব তো যেখানে হোক যদি জানা না থাকে আলোচনা করি আছো সো ম্যাক্সওয়েল ইকুয়েশন ইন ডিফারেন্সিয়েশন ফর্ম আমি লিখেছি ঠিক আছে যে ম্যাক্সওয়েল ইকুয়েশন ইন ডিফারেন্সিয়েশন ফর্ম আগত আমি লিখিল উপরে যে ম্যাক্সওয়েল ইকুয়েশন in differential form. So Maxwell equation in differential form যেটা Maxwell এর প্রথম ইকুয়েশন আছে যেটা কি আছে এটা আছে যে কি আছে যে আমার যেটা ডাইভারজেন্স ওকে এটা কি বলে কয় আমি জানো ডাইভারজেন্স বলে কয় আর যদি এটা এটা যদি প্রসেস অফ থাকে এটা কি বলে কয় কার্ল বলে কয় ওকে তো এটা আমার ডাইভারজেন্স এটা আমার কার্ল আছে সো ডাইভারজেন্স অফ এই যে ডাইভারজেন্স আছে এই ডাইভারজেন্স অফ যদি আমার ইয়াতে ইলেকট্রিক ফিল্ড যদি হয় এটা কি হবে জিরো হবে অ্যাকচুয়ালি জিরো না আছে অ্যাকচুয়ালি আমার আছে কি এটা যে ডাইভারজেন্স অফ আমার যেটা কি আছে এটা আমার ডিসপ্লেসমেন্ট ডেনসিটি ইজ ইকুয়াল টু আছে আমার র এটা আছে আমার যেটা ম্যাক্সওয়েল ফার্স্ট ইকুয়েশন ওকে যে ডাইভারজেন্স অফ তোমার ডিসপ্লেসমেন্ট ডি মিন্স ডিসপ্লেসমেন্ট ডেনসিটি বা ডিসপ্লেসমেন্ট ভেক্টর বলি যা কয় ওকে ডিসপ্লেসমেন্ট ডেনসিটি বা যা কবে ডিসপ্লেসমেন্ট ভেক্টর বলি কইছে ওকে সো এটা আমার আছে কিন্তু এটো মানে আমার যেটা ডাইলেকট্রিক কন্ডিশন এই কন্ডিশনের ক্ষেত্রে আমার যেটা রো যেটা আছে মানে যেটা আমার রো মানে চার্জ ডেনসিটি সো এটো যেটা আছে এটা কি হবে আমার জিরো হবে ঠিক সেই ক্ষেত্রে ওকে বুঝা গেছে আর আমি একটা বস্তু জানো যে আমার যে ইলেকট্রিক ফিল্ড যেটা আছে ইলেকট্রিক ফিল্ড ডাইরেক্টলি প্রপোর্শনাল টু হয় চার্জ ডেনসিটি ওকে সো আমি যদি ইলেকট্রিক ফিল্ডটা যদি আমি উঠাই দিই প্রপোর্শনাল সাইডে যদি আমি উঠাই দিই প্রপোর্শনাল সাইডে উঠাই দিলে এতে কন্ডাক্টিভিটি এটা চার্জ ডেনসিটি আবার আছে এটা কি বোঝাচ্ছে আমার কন্ডাক্টিভিটি এখানে আমি জানো সিম্পল কনসেপ্ট যেহেতু রো জিরো দ্যাট মিন্স আমার কন্ডাক্টিভিটি অলসো জিরো তো কন্ডাক্টিভিটি জিরো হয় তাহলে ইলেকট্রিক ফিল্ড অলসো জিরো আর ইলেকট্রিক ফিল্ড যদি জিরো হয় দ্যাট মিন্স কারেন্ট ডেনসিটি ইজ অলসো জিরো সো এইটো কন্ডিশনের ক্ষেত্রে যেটা আমার ডাইলেকট্রিক যেটা কন্ডিশন এই কন্ডিশনের ক্ষেত্রে আমার কন্ডাক্টিভিটি জিরো রো জিরো ই জিরো জি জিরো ঠিক আছে এখানে বুঝতে আমার জানি বলেন এখানে বোঝা হয়েছে ওকে সো ম্যাক্সওয়েল ইকুয়েশন যেটা আমি তো যেহেতু এই ক্ষেত্রে আমি জানো যে ম্যাক্সওয়েলের যেটা প্রথম ইকুয়েশন ডাইভারজেন্স অফ যেটা আমার ডিসপ্লেসমেন্ট ডেনসিটি বা ডিসপ্লেসমেন্ট যেটা ভেক্টর ইজ ইকুয়াল টু কি হয় আমার রো হয় এটুকু আমি এভাবে লিখব পারো যে যদি আমি ডি এর এর মধ্যে একটা রিলেশন আছে রিলেশনটা হচ্ছে যেটা আমার যেটা ডি যেটা আছে ডিসপ্লেসমেন্ট যেটা ভেক্টর এটা কি হয় আমার ডাইরেক্টলি প্রপোর্শনাল টু হয় ইলেকট্রিক ফিল্ড ওকে সো ডি ডাইরেক্টলি প্রপোর্শনাল টু ইলেকট্রিক ফিল্ড হয় এটা অবভিয়াসলি ভেক্টর সাইন থাকিব যেটা আমি ভেক্টর কোয়ান্টিটি কথা আলোচনা করিয়েছি সো এটা যদি আমি প্রপোর্শনাল সাইডে উঠাই দিই তাহলে কিন্তু ডি যেটা আছে ডি ভেক্টর ইজ ইকুয়াল টু কি হবে আমার অ্যাবসলিউট নট ই অ্যাবসলিউট নট আমার সো ডি এর এর মধ্যে এটা আমার রিলেশন সো কদিকে এটা হচ্ছে আমার মেন ইকুয়েশন তো এই ইকুয়েশনটা যদি আমি সো ডাইভারজেন্ট অফ সাইড তাহলে ই ইজ ইকুয়াল টু কি ইজ ইকুয়াল টু কি ডি বাই অ্যাবসলিউট নট বা ডি ইজ ইকুয়াল টু অ্যাবসলিউট নট ই সো ডি থেকে আমি অ্যাবসলিউট নট ই লিখি দিই কি হবে ডাইভারজেন্ট অ্যাবসলিউট নট ই ভেক্টর ইজ ইকুয়াল টু কি হবে রো দ্যাট মিন্স কি হবে আমার ডাইভারজেন্স অফ ইলেকট্রিক ফিল্ড ইজ ইকুয়াল টু কি হবে আমার রো বাই কি হবে অ্যাবসলিউট নট হবে obviously ভেক্টর এত বুঝা প্রবলেম আছে কোনো ধরনের প্রবলেম নেই সো আমি জানি যে যেহেতু রো জিরো সো গতিকে ইলেকট্রিক ফিল্ড জিরো বাই অ্যাবসলিউট নট দ্যাট মিন্স কি
ইলেকট্রিক ফিল্ড অলসো জিরো। এতে বোঝার প্রবলেম আছে। সো আমি হেটু লিখিল, এই যেটা একটু যেটা আছে একটু কিন্তু আমি ইয়াতে একটু ম্যাক্সওয়েলের যেটা ফার্স্ট ইকুয়েশন যেটা কি বলা হয় গাউসেস লস অফ ইলেকট্রোস্ট্যাটিক্স। ইয়েস, এটা ফ্রি স্পেসের ক্ষেত্রে থাকে। এটা কোশ্চেনটা ঢুকা দিব পারে যে রাইট দ্য ম্যাক্সওয়েল ইকুয়েশন ইন ফ্রি স্পেস। তাহলে প্রথমে একটু লিখে দিল গাউসেস ল ইন ফ্রি স্পেস কোলে ডাইরেক্ট আমি একটু লিখে দিই আর ম্যাক্সওয়েল কোলে আমরা সাইডে লিখে বলি অবভিয়াসলি এটু কথা। সেটা হলো আমার কি প্রথম তো ইকুয়েশন মানে গাউসেস লস অফ ইলেকট্রোস্ট্যাটিক্স। আমি কিন্তু হিগের ডেরিভেশন করে ধীরে ধীরে, তো এখানে আমি আগে কনসেপ্ট ধীরে ধীরে আলোচনা করতেছি। স্টেপ কিন্তু এটা আমার এরপর আমি স্টার্ট করে লিখব, ঠিক আছে। ম্যাক্সওয়েল ইকুয়েশন ইন ডিফারেন্সিয়াল ফর্ম এটা আমার কিন্তু প্রথম স্টেপ, মানে নোটসও কিন্তু হয়ে গেছে আমার, ঠিক আছে। নোটসও কিন্তু আমার হয়ে গেছে, সেম এভাবে আমার এক্সাম্পল বলতে লিখতে পারি। ওকে, আমার যেটা 2 নম্বর যেটা আছে, আচ্ছা ওবেসলি একটু ব্যাক টু সেন্স নিব, ঠিক আছে। বলে ব্যাক টু সেন্স নিব লিখব আমার ইলেকট্রিক ফিল্ড ব্যাক টু কোয়ান্টিটি যেগুলো। আর হলো আমার যেটা সেকেন্ড যেটা আছে যেটা আমার ম্যাগনেটিক ফিল্ড। ওকে, ম্যাগনেটিক মিন্স অফ is equal to 0, ঠিক আছে। ভেক্টর এটা এস মিন্স তোমাকে ম্যাগনেটিক ম্যাগনেটিক ফিল্ড। ওকে, সো কেতেবে ম্যাগনেটিক ফিল্ডটো আমি কেতেবে বি দ্বারা কিন্তু আমি বুঝাবো পারো। যেনেকুৱা এনেকুৱা আছে যে এনেকুৱা যে কি আছে যেটো আমাৰ কি আছে ডাইভারজেন্স অফ ভি ইজ ইকুয়াল টু 0 এটা কিন্তু আমার হব পারে, ঠিক আছে। কারণ এটা কিন্তু আমার কি ম্যাগনেটিক ফিল্ড আছে, বেসলি ভেক্টর হবে ম্যাগনেটিক ফিল্ড ভেক্টর, সো 0 হব পারে। এটা কিন্তু আমার ম্যাগনেটিক ফিল্ড, এইচ মানে কিন্তু ম্যাগনেটিক ফিল্ড। আসলে এটু আসলে ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটি বোঝায়, ঠিক আছে। একে বস্তু হয়, একই বস্তু হয় কেন হয় যেখানে আর ওটা ম্যাগনেটিক ফিল্ড হয় একই বস্তু কারণ এটা কোন এর মাঝে একটা রিলেশন আছে, যেন কত বি এর মাঝে যেন কত রিলেশন আছে ডিসপ্লেসমেন্ট ভেক্টর আর আমার যেটো ইলেকট্রিক ফিল্ডের মাঝে, ঠিক তেন কত আমার যেটো বি আর যেটো আমার এইচ এর মাঝে একটা রিলেশন আছে, মানে একই বস্তু দুটো। মানে এরকম হয় যে আমার যেটো কি আছে যে ইজ ইজ ডাইরেক্টলি প্রপোর্শনাল টু কি হয় তোমাকে বি, সরি বি ইজ ডাইরেক্টলি প্রপোর্শনাল টু কি হয় আমার এইচ হয়। ওকে, যে বি যেটো আছে directly proportional to S. Magnetic field intensity directly proportional to magnetic field. That means আমাদের to B is equal to আমার এটা হচ্ছে epsilon naught into S, ঠিক আছে। সো গতিকে আমি B লিখব আর S লিখব, কোনো ধরনের প্রবলেম নেই। বুঝছো এটা আসলে আমাকে এটা আমার Gauss's laws of magnetism ওরা ছিল না in closed surface এর ক্ষেত্রে, যেখানে এটা mean the integration from Maxwell equation in integration form এটা আমি আলোচনা করছি। মানে ম্যাক্সওয়েল ইকুয়েশন ইন ইন্টিগ্রেশন ফর্মত কেন হবে, ম্যাক্সওয়েল ইকুয়েশন ইন্টিগ্রেশন ফর্মত কেন হবে এটা বুঝতে এরকম হবে যে প্রথম যেটা ইকুয়েশন আছে এটা হচ্ছে ক্লোজ ইন্টিগ্রেশন অফ যেটা আমার কি সারফেস ইকুয়াল ফ্লাক্স যেটা আছে মানে তাতে আমার ফ্লাক্স আছে। ফ্লাক্স মানে কি আছে ইলেকট্রিক ফিল্ড ইনটু এরিয়া দ্যাট মিন্স ডিএস, ঠিক আছে, ইন ভলিউম ইন্টিগ্রেশন, ঠিক আছে। এটা কি ছিল আমার 2 এপসিলন নট আছে, 2 এপসিলন নট আছে। সো এইবিলাক আমার কি আছে যেটা নরমাল ফর্ম আছে আমার, ঠিক আছে। সো এইবিলাক কেতিয়া নালাগে আমার আরো। সো এটা কিন্তু কেতিয়াবা আমি যেটা সারফেস যেটা ইন্টিগ্রেশন আছে এটা আমি এটা তিনটার দ্বারা বুঝাই, কেতিয়াবা কিছুমান বুকস হতে নকব। সো এইবিলাক লৈ আমার কি হবো নালাগে, কনফিউশন হবো নালাগে, কিন্তু র লিখিব পারি এটা আমি কইলো ওকে। চার্জ ডেনসিটি, ইয়েস র মিন্স চার্জ ডেনসিটি, কোনো ধরনের প্রবলেম নাই এখানে বুঝান। ওকে, পরপর আহিলে বুঝাই দিল, নোট করব পারি এখানে। সো আর আমার যেটা 3 নম্বর যেটা আছে এটা আমার কি আছে আমার 3 নম্বর যেটা আছে এটা আছে যে ফ্রাইডেস ল। ওকে, এটা আমার ম্যাগনেটিক ফিল্ডের উপর আমার ইএমএফ প্রডিউস করছে, মানে এক কথা বলতে হলে ম্যাগনেটিক ফিল্ডের উপর আমার ইলেকট্রিক ফিল্ড প্রডিউস করেছে, ঠিক আছে। এটা আছে আমার কি ফ্রাইডেস ল। ওকে, সো ফ্রাইডেস লটা এরকম আছে যে আমার যেটা আমি যদি একটা কার্ল ল লাগবে আমার, সো কার্ল যদি লও কার্ল লর কিছুতে এটা যদি আমি কি ইউজ করব ইলেকট্রিক ফিল্ড ইউজ করব, এটা আমি কি পেয়েছিল নেগেটিভ পেয়েছিল dV/dt, মানে যেটা ম্যাগনেটিক ফিল্ড যেটা আমার rate of change in partial differentiation electric field পেয়েছিল। মোটর তো ম্যাগনেটিক ফিল্ড বলে ইলেকট্রিক ফিল্ড পাবো এক শর্টকাট আমি মনে হইলো পারে। এটা ছিল আমাকে ফ্রাইডেস ল আছে, ঠিক আছে। আর আমার যেটা 4 নম্বর যেটা আছে এটা কি ছিল আমার ফিল্ড কার্ল ছিল, কার্ল অফ কি আমার এটা ম্যাগনেটিক ফিল্ড এটা আমি ডেরিভেশন করব ইটু ইজ ইকুয়াল টু কি হয় আমার কি ছিল আমার j প্লাস zd, কি ছিল আমার এটা অ্যাকচুয়ালি তেন কত আছে যে j প্লাস zd, মানে মানে जो নরমাল কারেন্ট আর আমার যেটা ডিসপ্লেসমেন্ট কারেন্ট যেটা মানে ডিসপ্লেসমেন্ট কারেন্ট আছে আর এটা পেয়েছিল আমার নরমাল কারেন্ট। কিন্তু এই ক্ষেত্রে যেটা আমার কি হবে j 0 হবে
সো গতিকে কেৱল এইটো থাকিব জেডি থাকিব যেটো আমাৰ জেডি যেটো গলো আমি জানো জেডি জেডি ইজ ইকুয়াল টু কি হয় আমাৰ জেডি ইজ ইকুয়াল টু yes del d by del t ঠিক আছে সো গতিকে আমাৰ এইটো হ'ব del d by del t ওকে এটা ছিল আমার সিম্পল কি ছিল এটা আমার ম্যাক্সওয়েল ইকুয়েশন তো এই ম্যাক্সওয়েল ইকুয়েশনের পুরা আমরা যে 3 নম্বর যেটা আছে এই 3 নম্বরটো যদি আমি এতে লই হই 3 নম্বর যদি আমি এই 3 নম্বর লগত আচ্ছা এখানে কত লেখা হয়েছে এখানে বহুত ভালকৈ লেখা ধুনিয়া কই ওকে লেখা হয়েছে ওকে সো গতিকে এতিয়া আমি কি লিখিলো 3 নম্বরটো লৈ এতিয়া যদি আমি 3 নম্বরটো লৈ আহো সকেতে যেটো আমাৰ 3 নম্বরটো লৈ আহাৰ পিছত 3 নম্বরটো কি আছে যেটো আমাৰ এনেকুৱা আছে ইলেক্ট্রিক ফিল্ড is equal to minus back to এতে এটা হচ্ছে কি ফ্রাইডেস ল সেটা যদি আমি কার্ল ইউজ করব ঠিক আছে মানে গুডে মানে দুই ফেলে যদি আমি কার্ল ইউজ করব দ্যাট মিন্স এনেকুৱা কার্ল যদি আমি ইউজ করি এটা মানে কি কার্ল সো এটা এখানে এনেকুৱা থাকিব যেটা আমি কি করব কার্ল ইউজ করি সো কার্ল ইউজ করলে কি হবে মাইনাস ডেল্টা এদের কি লিখব এতে কি হবে না বুঝার প্রবলেম আছে বুঝিব না এখানে সিম্পল কথা দেখো সব আমি এবার কাল লইছি ইফলে আমি কাল লইছি মানে কি কাল এখানে কি কাল বলি কয় এটা কি কাল বলি কয় আর এটা কি বলি কয় ডাইভারজেন্ট বলি কয় আমি দুই ফলে কাল লইছি কাল পিছত এতে কাল আমি জাস্ট পুরো করে দিছি সব দিকে টেকনিক এতে লিখব যদি আমি এটু ইফলে লইছি সো কাল যেহেতু মানে এত পুরো আছে সো কাল আমি এতে লইছি এটা আমি নেগেটিভ ফিল ফ্যাক্টর দিয়েছি বুঝার প্রবলেম আছে এটা প্রবলেম নাই সো এতিয়া মন করিবা যেটা আমি কার্ল লইছো সো এতিয়া এই যেটো কার্ল এটা আমার কি আছে ফর্মুলা আছে এটা ভেক্টর আইডেন্টিটি ফর্মুলা আছে এই ফর্মুলাটা কেন বা মই এখানে মুছে দিয়েছি এবার যেটো ভেক্টর আইডেন্টিটি যেটো ফর্মুলা এটা এনেকুৱা হয় যে যদি আমি কার্ল এনেকুৱা আছে এটা আছে সো এটা আমরা এখানে একটা ভেক্টর আইডেন্টিটি ফর্মুলা আছে ভেক্টর আইডেন্টিটি সো ভেক্টর আইডেন্টিটি পুরা আমি এটা এনেকুৱা পাব পাৰো আমি ইয়াতে এইটো লৈছো ঠিক আছে ডাইভারজেন্স লৈছো আমি ঠিক আছে মাইনাস ঠিক আছে এটা ইলেকট্রিক ফিল্ড সো আমি এখানে লিখিব পারবো অবভিয়াসলি সো এটা আমার ভেক্টর আইডেন্টিটি ফর্মুলা সো এখানে বসে আমি এতে পাবো কিন্তু আমি কেন লিখব পারি ওকে ডাইভারজেন্স অফ ইলেকট্রিক ফিল্ড মাইনাস তাহলে স্কয়ার কি হবে আমার হাতে E is equal to minus del by del t বসে দিল del by del t এই যাব আমার এটা কোনো প্রবলেম নাই নিচে যাবে সিম্পল আমি এটা ভেক্টর আইডেন্টিটি ফর্মুলাটা জাস্ট ইউজ করিছো তো ভেক্টর আইডেন্টিটি ফর্মুলাটা মুছে দিয়েছি এতিয়া এখানে বস্তু আমি নিতে উপরোধ করে নিতে এখানে ঠিক আছে আমি সিরিয়ালি ভাবে করিব বই নোট অথবা ডেসক্রিপশন নোট মই দিলে যদি পারবারো সো এতিয়া কতটা হইছে কি এতিয়া আমার কি করব লাগিব এখানে আমি পাইছো সো এইটো যেটো আমার যেটো ভ্যালু আছে এই যেটো ভ্যালু ঠিক আছে এই ভ্যালুটা কি হবে অবভিয়াসলি ইলেকট্রিক ফিল্ড কি হবে 0 হবে এটা আমার ডাইইলেকট্রিক কন্ডিশনতে আছে সো গতিকে অবভিয়াসলি যদি ইলেকট্রিক ফিল্ড 0 হয়ে যায় মানে কি বডি কিংটা 0 হয়ে যাবে সো গতিকে এখানে বসে 0 লিখব পারো সো 0 minus del square E is equal to minus del t এই যে হইতে কোনো প্রবলেম আছে প্রবলেম নাই সেটা আমি এক কাম করব এটা কি মাইনাস del square into electric field is equal to সেটা মনে করব আমি যেটা b আর v এর মধ্যে একটা রিলেশন পেয়েছিলাম v is equal to epsilon naught into s সো গতিকে আমি এখানে বহাই এখানে যদি আমি বহাই দিই তাহলে আমি এটা এনে পাবো যেটা যদি আমি
এপসিলন ইনটু ইস টার্ম যদি আমি দেখো তাহলে আমি ইয়াতে আসলে ইয়াতে আমি হয় এটা যদি আমি একটু বহাই দিও মিউ নট ইনটু আইসেল নাকি রিলেশনটা সেটা ভুল হয় একটু বোধহয় মিউ নট থেকে আছে রিলেশনটা তো ফিল্টার মান করে এটা মানে রিলেশনটা আছে আইসেল আছে নতুন ঠিক আছে তো এটি আমি কি করে নিতে এখানে কি আছে ম্যাগনেটিক ফিল্ড ভেক্টর আছে এটি আমার ডেল স্কয়ার ই হতে পারে তো গতিকে আমি এটা কি লিখব পারো এটা যেটা আছে এটাকে আমি কি লিখব পারো ইয়েস আমি এখানে লিখব পারো ঠিক আছে আমি আগে তো এটা এখানে বস্তু বহাই দিলাম ঠিক আছে এটা ভুল হওয়া না অ্যাকচুয়ালি ঠিক আছে সো আমি এতে কি হইব আমার এতে মাইনাস মানে কি হইব আমার এপসিলন নট হইব এপসিলন নট হি এটা আমার কি হইব ডেল বাই ডেল ডি এতে আর এটা আমার এখানে থেকে যাব এটা আমার টার্ম হয়ে যাব এটা লিখে টার্ম হয়ে যাব তারপর v is equal to কি epsilon not into s this is epsilon not into আমি bit height epsilon not into s বহাই দিছো epsilon not into s বহাই দিছে তখন কত not problem okay so here এটা নেগেটিভ নেগেটিভ কি হবে ক্যান্সেল হয়ে যাবে পজিটিভ হয়ে যাবে সো গতিকে আমি এতে কি পাবো ডেল স্কয়ার ই ইকুয়াল টু সকেট epsilon not আছে এটো এত ইয়ার পাস যেটা আমি 40 কোশ্চেন যেটা ছিল যে যেটা আমার কার্ল অফ ই যেটা আছে ঠিক আছে এটা আমার জেডিএসএল মানে ডেল ডি বাই ডেল টি মানে ডিসপ্লেসমেন্ট যেটা কারেন্ট আছে ওকে এটা আমার কি আছে ডিসপ্লেসমেন্ট কারেন্ট আছে ওকে ডিসপ্লেসমেন্ট কারেন্ট সো গতিকে আমি এত ডিসপ্লেসমেন্ট কারেন্ট বহাই দেব পারে ঠিক আছে এটা আমি বহাই দেব পারে অবভিয়াসলি বহাই দেব পারে সো গতিকে এপসিলন নট ডেল বাই ডেল টি এটা কি বহাই দেব পারে ডেল ডি বাই ডেল টি ডেল ডি বাই ডেল টি আর আমি জানো যে একটা রিলেশন আছে আমার যে কি যে রিলেশনটা এরকম আছে যে d is directly proportional to electric field আর এর উপর পেয়েছিলাম কি d is equal to epsilon naught e obviously আমি পাইছিলাম না এটা পাইছিলাম যে এটা ম্যাগনেটিক ফিল্ডের ক্ষেত্রে আছে এটা আমার ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্রে আছে সো গতিকে আমি d সাইড আমি কি বলে দিব এটা কত বের করব যে epsilon naught del by del t যদি আমি d সাইড আমি কি বলে দিব এই যে del by del t আছে কি আছে এটা epsilon naught into e epsilon naught into e ও সরি ইয়াতে আসলে ফর্মুলাটা মিউ নট হবে এতে মানে ভুল হয়েছে এতে মিউ নট ঠিক আছে এটা ফর্মুলাটা মিউ নট হয়ে যাব সো গতিকে মই কত ভুল কইছো এতে যেটা আমার ফর্মুলাটা আছে এটা মিউ নট হয়ে যাব মানে এটা যেটা ম্যাগনেটিক ফিল্ডের ক্ষেত্রে যেটা এটা আসলে তোমার কি মিউ নট ম্যাগনেটিক ফিল্ডের ক্ষেত্রে মিউ নট হইব আর আমাদের ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্রে এপসিলন নট হইব ঠিক আছে মানে পারমিএবিলিটি ইন ফ্রি স্পেস আর এটা পারমিএবিলিটি ইন ফ্রি স্পেস ম্যাগনেটিক ফিল্ডের ক্ষেত্রে সেটা আছে জগতে যেটা আসলে আমার মিউ নট এটা থেকে কিন্তু পারে যাওয়ার ঠিক না সো এটা মিউ নট সো গতিকে এটা আমার মিউ নট হইব ঠিক আছে মানে এতে আমার কেসটা ধরা পড়ে গেল ঠিক না মিউ নট হইব সো গতিকে এটা মিউ নট হইব বলছে ইয়েস মিউ নট হইব সো গতিকে আমি কারেকশন করে বলরা মিউ নট হইব সো গতিকে এতে আমি এই লাইনটাকে আমি লিখব অবভিয়াসলি এটা ভেক্টর সাইন হ্যাঁ এটার মধ্যে এখানে বললাম পড়বে ভেক্টর সাইন লগাই ঠিক আছে স্ট্যান্ডার্ড ফর্ম তো যেহেতু ভেক্টর জায়গা বা ভেক্টর গুলো কব লাগিব যেটা আমার স্কেলার কোয়ান্টিটি কব লাগিব যেটা আমার ভেক্টর কোয়ান্টিটি তার ভেক্টর কোয়ান্টিটি বলে অবভিয়াসলি কব লাগিব তাই না তো ঠিক আছে ওকে সো এদিকে আমি কি পাবো মিউ নট এপসিলন নট এটা কি পাইছো যে ডেল স্কয়ার দুটো আছে স্কয়ার ইলেকট্রিক ফিল্ড ভেক্টর ডিভাইডেড বাই ডেল স্কয়ার কি পাইছো অবভিয়াসলি পাইছো না ভাই সো যদি এটা আমার কার দিকে হয়ে আছে ডেল স্কয়ার ইলেকট্রিক ফিল্ড ভেক্টর এবং ডেল স্কয়ার ইলেকট্রিক ফিল্ড ভেক্টর এখানে পাইছো সেটা কথাটা হয়েছে যে আমি একটা জানো যে ওয়েভ ইকুয়েশন ইন ডিফারেন্সিয়াল ফর্ম ওয়েভ ইকুয়েশনটা কেন যে আমার দুটো এই যে ডেল স্কয়ার যদি সাই বা ডেল স্কয়ার ওয়াই যেগুলো থাকবে পারে এটা যদি থাকে তাহলে আমি ইজিকুয়াল টু নির্বাচনে লিখব পারো তো কি লিখব পারো যে 1 বাই কি ভি স্কয়ার 1 বাই ভি স্কয়ার কি
del square, sorry, d, I was it our partial differentiation. Okay, then about the del square k comma psi by del t square. ঠিক আছে, এটা আমি জানি ওয়েভ ইকুয়েশন। ঠিক আছে, এটা ওয়েভ ইকুয়েশন হয়, এটা মানে ঠিক আছে, কারণ আমি ওয়েভ ইকুয়েশনত একটু আমি যদি এটা যে কোনো ধরনের ওয়েভস যদি আমি সলিউশন করি, ঠিক আছে, যে কোনো ধরনের ওয়েভস, ধরো আমি এতে আলোচনা হয়েছে একটু বস্তু আমি কনসেপ্ট নিয়ে আমরা বুঝাই দিও। না যেন কোনো একটা ওয়েভস আছে যে সাই সাই ইকুয়াল টু ধরো আছে এ সাইন ওমেগা টি মাইনাস kx। যে ওয়েভ ইকুয়েশনটা আমি সলিউশন যদি করব, সলিউশন করলে আমি দেখো পাবো যে ডেল স্কয়ার সাই বাই ডেল টি স্কয়ার ইজ ইকুয়াল টু বি স্কয়ার ডেল স্কয়ার সাই বাই ডেল এক্স স্কয়ার। ঠিক আছে, এটা আমি কি পাবো ওয়েভ, আমি এটা ইকুয়েশন যেটা কি পাবো সলিউশন পাবো, সলভ পাবো। ঠিক আছে, সলভ পাবো। ওকে, এটা আমি সলভ পাবো। সো এটা যদি আমি এটা আমার পার্শিয়াল ডিফারেন্সিয়েশন, তো কার্লি যেটা আমার ডাবাটা মতো আছে। ঠিক আছে, তো গতিকে এটাও যদি আমি এদিকে ডাইভারজেন্স যদি আমি কনভার্ট করি, যদি আমি ইটু পাবো, আমি ওয়েভ ইকুয়েশন আমি পাবো। ওকে, কোনো প্রবলেম নেই। ওকে, লিখা ঠিক আছে, এখানে আমি পাবো। এতে কতটুকু হচ্ছে যে ইটু ইকুয়েশন আর ইটু ইকুয়েশন আমি কম্পেয়ার করব। সো কিন্তু লেফট হ্যান্ড সাইড মিল আছে, রাইট হ্যান্ড সাইডের লগত রাইট হ্যান্ড সাইড মিল আছে, কারণ এটা ডেল স্কয়ার সাই মানে যেকোনো হতে পারে, এটা ওয়াই হতে পারে, সাই যেকোনো ইলেকট্রিক ফিল্ড, ম্যাগনেটিক ফিল্ড যেকোনো হতে পারে, ম্যাগনেটিক ফ্লাক্স যেকোনো, ইন্ডাকশন এনিথিং হতে পারে, এতে কালো হতে পারে, মানুষ যেকোনো হতে পারে, যেকোনো। এটার লগত আমি এটা যদি আমি কোয়ান্টিটি যদি মিলাই চাও, কিন্তু আমি এটা আমি এরকম ভাবে লিখতে পারি, এটার লগত এটা কি আছে আমার মিল আছে। সো যদি আমি লিখতে পারি কি 1 বাই b স্কয়ার ইজ ইকুয়াল টু মিউ নট এপসিলন নট, লিখতে পারি ওবেসলি লিখতে পারি। তো যদি আমি এটা উল্টাই দিই b স্কয়ার ইজ ইকুয়াল টু এটা উল্টে যাব, মানে এতে কি এখানে আমার 1 আছে, যদি 1 বাই কি লিখব মিউ নট এপসিলন নট আছে। সো কি আমি b পাব, b ইজ ইকুয়াল কি পাব আন্ডার রুট অফ 1 বাই মিউ নট এপসিলন নট পাইছো, ওবেসলি পাইছো। সো এই যেটো যে কি দেখার প্রবলেম হয়েছে, লাইটিং করিব পারে তখন না। ওকে, লাইটিং পরি আছে তথাপি বোঝা যায় আর যেখানে এত 1 বাই মিউ নট আছে, এপসিলন নট আছে, b ইজ ইকুয়াল টু 1 বাই মিউ নট এপসিলন নট আছে, দেখা যায় আর যেখানে হোক। সো গতিকে এখানে যদি আমি সলিউশন করব, এটা আমি যেটা ভেলোসিটি পাইছি এটা ইকুয়াল টু পাম 3 ইনটু 10 টু দ্য পাওয়ার 8 মিটার পার সেকেন্ড। সো এখানে আমার হচ্ছে যে ভেলোসিটি যেটা আমার সিরিজ যেটা পেল, এটা আমার হচ্ছে কি স্পিড অফ লাইট ইকুয়াল হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ইজ ইকুয়াল টু স্পিড অফ লাইটের ইকুয়াল হয়েছে না নাই, অবভিয়াসলি স্পিড অফ লাইটের ইকুয়াল হয়েছে। সো এখানে আমি করে দিব পারি, কিন্তু এটি আমার কোশ্চেন যেটা ট্রান্সভার্স নেচার শো করে, যেরকম ধরুন আরো কোশ্চেনটা যদি এখানে যদি যদি আমার কয় যে যদি কোশ্চেনটা কেবল এখানে লিখে আসে যে সো দ্যাট ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ যেটা স্পিড অফ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যদি এরকম ধরনের কোশ্চেন আছে সো দ্যাট ইএমডব্লিউ that means electromagnetic wave, speed of electromagnetic wave, speed by velocity দিব পারে যে speed of EMW মানে electromagnetic wave is equal to is equal to is equal to speed of light, speed of light, that is কি, that is c। so এইটা কোশ্চেন যদি আমাদের ড্রাইভ ফ্রম ম্যাক্সওয়েল ইকুয়েশন দিতে পারে, যে এটা যদি কোশ্চেনটি আমি এখানে যদি করে দিই আমার 10 মার্কস কিন্তু পাইব, বুঝেছি আমি 10 মার্কস পাইব। আমি যেখানে আলোচনা করলাম কনসেপ্ট অনুযায়ী, ঠিক আছে, যদি বুঝি নোপোৱা তাহলে কমেন্ট করিবা। তো এখানে তুমি পাই যাবে। এটা যদি কয় যে সো দ্যাট যে ইএমডব্লিউ ইজ এন ট্রান্সভার্স ওয়েভ, যেরকম লাইট আছে আমার কি ট্রান্সভার্স ওয়েভ কেন আছে, এটা আমার পার্টিকুলার যেটা ভাইব্রেশন আর ওয়েভের যেটা প্রপাগেশন, এটা কি হয়েছিল আমার ধরো ধরো কেন কথা ইয়াতে কি কি হয়েছে আমার ওয়েভের যেটা আমার ডাইরেকশন আর যেটা আমার পার্টিকুলার ডাইরেকশন, এটা কি হয়ে লাগবে এরকম হলে মানে পারপেন্ডিকুলার হবে লাগবে। পার্টিকুলার যেটা ভাইব্রেশন আর ওয়েভের যে ভাইব্রেশন যদি আমার পারপেন্ডিকুলার যদি হয় তাহলে আমার ট্রান্সভার্স ওয়েভ, যেরকম কি লাইট ওয়েভ যে ট্রান্সভার্স ওয়েভ, ঠিক কত কি ইএম ওয়েভ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ইজ ট্রান্সভার্স ওয়েভ। এটা কত সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তো পার্টিকেলই নাই, আর পার্টিকেল আছে,
ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ যেটা আমার ইলেকট্রিক ফিল্ড পার্টিকেল নাই যদিও আমার যেটা ইলেকট্রিক ফিল্ড আর যেটা কি আছে আমার ম্যাগনেটিক ফিল্ড ইয়েস ইলেকট্রিক ফিল্ড আর ম্যাগনেটিক ফিল্ড যেটা ভাইব্রেশন এই ভাইব্রেশনের ফলত আমার যেটা ওয়েভ যেটা প্রোপাগেশন আমার হয় ঠিক আছে এসব আমার কনফিউশন হবো পারে যে ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ ভাই ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ তো কোনো পার্টিকেল নাই আমি জানো ওয়েভ এটা ক্রিয়েট হবার কারণে পার্টিকেল লাগিব অবভিয়াসলি ঠিক কথা কিন্তু এতে ইলেকট্রিক ফিল্ড আছে ম্যাগনেটিক ফিল্ড আছে সো গতিকে ইলেকট্রিক ফিল্ড আর ম্যাগনেটিক ফিল্ডের ভাইব্রেশন ফলত আমার অত ক্রিয়েট হবো বুঝলি কিনা এটা ছিল আমার বেসিক কনসেপ্ট সো কোশ্চেনটা যদি নেক্সট লোকে দিয়ে দিয়ে যে সো দ্যাট ইএম ওয়েভ ইজ আ ট্রান্সভার্সাল এটা হলো আমি নেক্সট স্টেপ করি ঠিক আছে এখানে স্ক্রিনশট মারবো করা এখানে লিখবো করা ঠিক আছে একদম সিরিয়াল বাই সিরিয়াল লিখবে এখানে করে দিলেই 10 মার্কস পাই গেল এক্সামের মতো কোনো প্রবলেম নেই ওকে সো এটা মানে কেটে কিন্তু ভুল হবো পারে কিন্তু এটা অবশ্য মনে রাখতে লাগবে যে ভুল করে কিন্তু ভালোই শিখে হ্যাঁ মানে ভুল ভুল করলে তারপর আমি কি করবো জনগত নাম এটা ভুল করছি যেটা আমার অ্যাবসলিউট নোট থেকে জানি নি নোট লিখে দিচ্ছিল মানে কেটে এরকম হয় মানে মাইন্ডের মতো এটা বস্তু থাকেও না থাকার নিজের লাগে কিন্তু ভাবিব লাগিব যে এইটো বস্তু আমার হেল্প কৰি আছে আৰু বস্তু জনাৰ কাৰণে যিকোনো ধৰণৰ এক্সপ্ৰেছন জনাৰ কাৰণে এইটো ডাঙৰ কথা নহয় সো গতিকে আমাৰ এতিয়া কোশ্চেনটো যদি এনেকুৱা ধৰণৰ থাকে যে সো ডেট কি ইএমএফ ইজ এ ট্রান্সভার্স সো ডেট ইএমডব্লিউ মানে ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ বা ইএমএফ ইজ এন ট্রান্সভার্স এইখিনি বস্তু কিন্তু আমি কৰিব লাগিব এইখিনি পৰা কিন্তু কন্টিনিউ কৰিব লাগিব কন্টিনিউ মই এটা কিন্তু কন্টিনিউ কিন্তু আমি কৰিব লাগিব যিখিনি মই ইয়াৰ আগতে কলো এইখিনি তো নোট কৰিছা নিশ্চয় সো এইখিনি পৰা কন্টিনিউ কৰি আহা ঠিক আছে এইখিনি পৰা কন্টিনিউ কৰি কিন্তু আহিব লাগিব ম্যাক্সওয়েল ইকুয়েশন প্রথম অবস্থায় লিখিব লাগিব তাৰপিছত আমি কেনে ধৰণে আমি কার্ল ইউজ কৰি আমি কি ধৰণে লিখিব লাগিব যে স্পিড অফ লাইটৰ ইকুৱেল হয় সেইখিনি বস্তু আমি লিখিব লাগিব সেইখিনি বস্তু লিখাৰ পিছত এতিয়া আমাৰ কি কৰিব লাগিব স্টার্টিং কৰিব লাগিব ঠিক আছে ওকে সো আমি এতিয়া সেইখিনি বস্তু লিখা আছে স্টার্টিং কৰি আছো ওকে তোমালোকে যদি তোমালোকৰ নোটছত যদি মন কৰি যাইছা তোমালোকে এটা এক্সপ্ৰেছন এনেকুৱা ধৰণৰ পাইছা যে ইলেক্ট্ৰিক ফিল্ড যেটো আমাৰ আছে কি আছে ইলেক্ট্ৰিক ফিল্ডৰ লগত মানে সরি যেটো আমাৰ হয় যেটো আমাৰ এনেকুৱা আছে যেটো ডেল স্কয়ার ইনটু ইলেক্ট্রিক ফিল্ড ভেক্টর আছে এটো ইজ ইকুয়াল টু আমি কি লিখিছিলো আমি লিখিছিলো যেটো যে মিউ নট এপসিলন নট কি লিখিছিলো আমি মিউ নট এপসিলন নট এটা কি ছিল আমার ডেল স্কয়ার ই বাই কি ছিল আমার ডেল টি স্কয়ার ওকে এটা তো ইকুয়েশন আছে আমি যেটা কার্ল ইউজ করেছিল কার্ল ইউজ করে আমি একটু বাইরে করেছিল অবভিয়াসলি তোমাদের বুকস নোটস সবরে সো এটা যদি আমি ইকুয়েশনে কে নাম্বার 1 দো ঠিক আছে তো এতিয়া আমি সিমিলারলি পাবে এটা আমার কি আছে ইলেকট্রিক ফিল্ড ডবল এল বাই সিমিলারলি পাবে ঠিক আছে সিমিলারলি পাবে আমি যেটা ম্যাগনেটিক ফিল্ড এটা আমরা ইসের ক্ষেত্রে আমি একটা এক্সপ্রেশন পাবো ঠিক তার মতন এক্সপ্রেশন পাবো কি পাবো আমি এটা আমার যে ডাইভারজেন্স অফ স্কয়ার ম্যাগনেটিক ফিল্ড ইজ ইকুয়াল টু আমি কি পাবো মিউ নট এপসিলন নট ডেল স্কয়ার ইজ ইয়েস এটা ইয়েস হলে কি হবে এই কারণ অবভিয়াসলি ম্যাগনেটিক ফিল্ডের কথা আলোচনা করেছি তাই না যদি ম্যাগনেটিক ফিল্ডের কথা আলোচনা করেছি সো কত কি অবভিয়াসলি এই সো কত কি দেখে এটা যদি আমি ডেল টি স্কয়ার যদি লো এটা এক্সপ্রেশন হবে অবভিয়াসলি হবে সো কত কি টার্ম নাম্বার 2 নাম্বার দিলো ওকে সো মিউ নট ইন এপসিলন নট এটা কিন্তু ঠিক আছে কিন্তু মিউ নট এপসিলন নট ওকে এটা আমার কি ইজ ইকুয়াল টু কার হলো ডেল স্কয়ার ম্যাগনেটিক ফিল্ড আমি পাইছি সো এই দুটো ইকুয়েশনকে আমি সলিউশন করি ঠিক আছে ইকুয়েশন 1 এন্ড 2 যেটা 1 এন্ড 2 দুটো ইকুয়েশন আছে এটা যদি আমি কি করব সলভ করি সলভ এই দুটো ইকুয়েশন যদি আমি সলভ করার পিছত আমার একটা এক্সপ্রেশন আমার একটা উঠে এই ইকুয়েশনটা সলভ করার ক্ষেত্রে ইকুয়েশনটা সলভ করার ক্ষেত্রে আমার একটা কি উঠে এক্সপ্রেশন আমার এটা উঠে এক্সপ্রেশনটা হইছে আমার ইলেকট্রিক ফিল্ডের এক্সপ্রেশন আর ওটা আমার ম্যাগনেটিক ফিল্ডের আমার কি এক্সপ্রেশন ইলেকট্রিক ফিল্ডের এক্সপ্রেশনটা কি আমার যেটা ই ওকে E is equal to hammer E naught exponential E মানে exponential I is a complex number to iota kama iota boli iota E r minus omega t obviously
আর ভেক্টর কোয়ান্টিটি হয় যেখানে হোক। সো E is equal to E naught exponential I care minus omega t এটা কি আমার ওয়েভ ইকুয়েশন হয় তোমালোকে হিটো দুই করে চাব পাৰা যেটো আমাৰ ডেল স্কয়ার যেটো আমাৰ সাই বাই ডেল টি স্কয়ার ইজ ইকুয়াল টু বি স্কয়ার যেটো আমাৰ ডেল স্কয়ার সাই বাই কি আছে আমাৰ ডেল এক্স স্কয়ার যেটো আছে এটা যদি তুমি কৰি চোৱা ঠিক আছে এটা আমাৰ কি আছে ওয়েভ ইকুয়েশন মানে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন ডাবল পার্শিয়াল ডিফারেন্সিয়েশন যদি করো y দিলে y মানে কি আছে e প্লাস y তো সেটা যদি পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করি উইথ রেসপেক্ট টু t ডাবল ডিফারেন্সিয়েশন করি তাহলে আমি উইথ রেসপেক্ট টু x পুরো ডাবল পার্শিয়াল ডিফারেন্সিয়েশন এটা আমি কি পাবো b স্কয়ার পাবো ঠিক আছে যেটা আমরা কি বলছি এটা ওয়েভ ইকুয়েশন এটা করে সব করা ঠিক আছে এটা করব না হিলার ভাই কিছু মনে করে এটা আমি সলভ করেছি এটা কি ওয়েভ এটা যদি আমি সলভ করি এটা পাবো যেরকম a sin kx মানে সময় এটা আমি কি লিখব পাবো দেখো আমি লিখে পাচ্ছি যে y is equal to বা psi is equal to ঠিক আছে তো কি a sin omega t minus kx আরে ভাই এটা আমি করব না পাইছো আমি ওই ইকুয়েশন সলভ করেছি ও সলভ করে হে আমি এটা প্রবলেম হচ্ছে কমেছে ঠিক কত না এটা যদি আমি সলিউশন করে আমি এটা পাবো এক্সপোনেনশিয়াল কত পাবো ঠিক আছে আর আমি এটা ইলেকট্রিক ফিল্ড বেস করব আর আমি যেটা ইজ যেটা ম্যাগনেটিক ফিল্ড এর এক্সপ্রেশন তো সেখানে কত পাবো কি পাবো আমি is not okay is not exponential I k r minus omega 2 is equal to quantity हो সো এটা আমি সলভ করি এটা আমি পাবো সো এতে আমার গাউসের যেটা আমার প্রথম যেটা সূত্র আছে গাউসের প্রথম সূত্র কি আছে নোটস সবরা নোটস কি আছে গাউসের প্রথম সূত্র আমি কি আছে এটা আমার কার্ল অফ কি আছে আমার ইলেকট্রিক ফিল্ড ইজ ইকুয়াল টু 0 আছে obviously আর দুটো নম্বর নম্বর আছে কি আছে গাউসের লস অফ ম্যাগনেটিজম ম্যাক্সওয়েল ইকুয়েশন কি আছে 1 আর 2 নম্বর এটা কত বলেছি হ্যাঁ এটা কত কি আছে আমি এটা সো এটা আমার এইচ আছে ইজ ইকুয়াল টু কি হবে 0 ইজ বাই বি 0 ইজ ইকুয়াল টু 0 আছে কারণ আমি কি লিখছি ডাইলেকট্রিক মিডিয়াম লিখছি ফ্রি স্পেস তো কি লিখছিলাম চার্জ ডেনসিটি তারপর ডিসপ্লেসমেন্ট ডেনসিটি তারপর তোমার ইলেকট্রিক ফিল্ড তোমার যে কারেন্ট ডেনসিটি এটা কি ছিল আমার 0 আছে ওকে সো গতিকে ঠিক তো আমার এখানে 0 পাইছিল সো এই দুটো ইকুয়েশন করা যাবে আমি পাব এটা ফ্রম ম্যাক্সওয়েল ফ্রম এটা লিখে পড়ে নাও দিলে লিখে পড়ে নাও ফ্রম ম্যাক্সওয়েল from Maxwell equation ki 1 and 2 we get এই দুটো পর আমি পাব কি পাব আমি এটা আমার ইলেকট্রিক ফিল্ডের লগত এটা আমার কনস্ট্যান্ট এটা নাহিব ইলেকট্রিক ফিল্ডের লগত এটা কনস্ট্যান্ট নাহিব ইজ ইকুয়াল টু কি হবে 0 হবে আর আমরা যেটো x নট ম্যাগনেটিক ফিল্ডের লগত এটা কনস্ট্যান্ট নাহিব কি আহিব ইজ ইকুয়াল টু কি হবে এটা 0 দ্যাট মিন্স এটা আমার কি বুঝাইছে এটা আমি পাম এটা আমার কি বুঝাইছে ভাই এটা আমার বুঝাইছে যে ইলেকট্রিক ফিল্ড ম্যাগনেটিক ফিল্ড यस এটা আমার বুঝাইছে যে ইলেকট্রিক ফিল্ড ম্যাগনেটিক ফিল্ড আর আমি এস গুলি ধরেছি সো আমি এস গুলি ধরলাম ইলেকট্রিক ফিল্ড ম্যাগনেটিক ফিল্ড আর আমার যেটো প্রপাগেশন অফ ওয়েভস আমি সি গুলি ধরেছি সো এটা কি হয় পারপেন্ডিকুলার হয় কি হয় পারপেন্ডিকুলার সো যেহেতু ইলেকট্রিক ফিল্ড ম্যাগনেটিক ফিল্ড আর আমাদের তো প্রপাগেশন অফ ওয়েভ মানে ইনউকুয়ার ঠিক আছে এটু কর সো এর মধ্যে ট্রান্সভার্স গেছে সেটা ইভ্যালেন্স আছে 3D বস্তু তো এরকম এটা যদি আমার এরকম যদি হয় এটা কি আমার ইলেকট্রিক ফিল্ডের যদি ডাইরেকশন যদি হয় এটা যদি আমার ম্যাগনেটিক ফিল্ডের ডাইরেকশন যদি হয় এটা যদি আমার প্রপাগেশন অফ ওয়েভস যদি ডাইরেকশন যদি হয় ঠিক আছে এটা আমি করব সরি তো সি দেখে দিব লাগবে ইলেকট্রিক সি আছে সি দেখে দিব লাগবে সি দেখে দিব লাগবে এটা তো 3D বস্তু না 3D বস্তু ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ যেটা প্রপাগেট হয়েছে পারপেন্ডিকুলার হয়েছে মানে কি এটা ট্রান্সভার্স স্যার यस পারপেন্ডিকুলার হয়েছে ট্রান্সভার্স হয়েছে ভাই ঠিক খতম
এটা জাস্ট কনসেপ্টের কারণে দিয়েছিল। দ্যাট মিনস কি ট্রান্সফার মেথড শো করেছে। তো এখানে যদি আমি করি 3 এখন উইল গেট 10 মার্কস, আমি কিন্তু 10 মার্কস পাই না। ঠিক আছে, হ্যাঁ আমি এরপরে স্টার্ট না করি, আমি প্রথম উপরে কি স্টার্ট করি, যে হেতরিকা দুইটা মান স্পিড অফ লাইটের ইকুয়াল হয় ইলেক্ট্রোম্যাগনেটিক ওয়েভ, তো এখানে আমি করে দিলে হয়, আর যদি আমাকে কাজে ট্রান্সভার্স শো করে তো গতিকে আমি এখানে ইউজ কৰিব পারি। ঠিক আছে, এখানে আমি করে দিব লাগিব, এখানে আমি করে দিতে হয়ে যাব। ঠিক আছে, আর যদি এনেকুৱা থাকে যে ওয়েভ ইকুয়েশন ইন ডাইনামিক ক্ষেত্রে তো আমাকে করে সো দা ফাইন্ড আউট দা ওয়েভ ইকুয়েশন টাইপ, তো গতিকে আমি এখানে দুটো করে দিলে বা কিন্তু আমার মার্কিং হয়ে যাবে। ঠিক আছে, এত করে বুঝার প্রবলেম আছে নাকি কোবরা? ঠিক আছে, বন্ধু মুছে লিখা। ওকে, বহুত বুড়িয়া একদম শাখা নাখা ক্লাস হল কিন্তু। ঠিক আছে, এখানে লিখে দিলে বাস হয়ে যাবো। ওকে, ধন্যবাদ।